আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে আমি মাসকলাই ডালে রান্না করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। হরেক রকম ডালের ভিতর মাসকলাই ডাল অন্যতম। রুচিকর ও বলবর্ধক বলে শরীরে প্রয়োজনীয় প্রোটিন যোগদান দেয় এই ডাল। বাঙালির জীবনে ডালের গুরুত্ব অনেক। বাঙালির রান্নায় ডালের কদর যুগ যুগ ধরে। পাতে ডাল নেওয়া হলে বা হাত ডুবিয়ে ডাল ভাত না খেলে অনেকেরই কিন্তু চলে না। অনেকে আছে ডাল খেতে ভীষণ পছন্দ করে থাকে, তার মধ্যে মাসকলাই ডালটা অনেকেরই প্রিয় থাকে। রুচি বদলে ডালের মধ্যেও রয়েছে বৈচিত্র্য, আর এতে মাসকলাই ডালের ডিশটা বেশ বড়। স্বাদবর্ধক পুরন দিয়ে রান্না করা এই বাটি মাসকলাই ডাল খেয়ে তৃপ্তি ডেকুর তুলতে হবে। মাসকলাই ডাল শুধু এমনি এমনি রান্না করা হয় না, মাছ, মাংস, সবজি এসবের সঙ্গে এই ডাল রান্না করতে হয়। মাসকলাই ডাল রান্না করার আগে প্রথমে এটাকে হালকা ভেজে নিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এটাকে আমি মাছ দিয়ে রান্না করব, রুই মাছ দিয়ে। আপনারা যে মাছ দিয়ে খেতে পছন্দ সেটা দিয়ে রান্না করতে পারেন। আমি এখানে বড় পিস নিয়েছি, 3 পিস মাছ, রুই মাছের পিস, সেটা দিয়ে আমি আজকে রান্না করে দেখাবো খুব সহজে। তো কাটা ফেলে দিয়ে শুধু মাছের যে অংশটা সেটা নিয়ে নিব। এই যে বড় বড় কাটা, সেটা কিন্তু আমি ডালের সঙ্গে দিব না, তাহলে বাচ্চারা খেতে পারবে না। দেখুন আমি কাটাটা ফেলে দিয়ে 2 পেজের মতো করে এভাবে রেখে দিয়েছি। আর ডালটাকে গুঁড়ো করে নিয়েছি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে। আপনারা চাইলে মেশিন দিয়েও কিন্তু আধা ভাঙা করে ভেঙে নিতে পারেন, বেশি যদি প্রচুর হয়ে থাকে মাসকলাই ডাল। তো আমি এখানে অল্প পরিমাণ ভেজে নিয়ে তারপর গুঁড়া করে নিয়েছি। ডালটাকে রান্না করার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। এটার মধ্যে দিব পরিমাণ মতো তেল। তেল কম বেশি করে দিতে পারেন, তবে তেল কম খাওয়াই ভালো। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, এখন হালকা ব্রাউন করে ভেজে নিব। যখনই পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে তখনই মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি, আর স্বাদ মতো লবণ, আর 5 ফোড়নের গুঁড়া দিব 1/2 চা চামচ পরিমাণ, জিরে গুঁড়া দিব 1/2 চা চামচ পরিমাণ। টেস্ট বাড়ার জন্য এখানে আমি টেস্টিং সল্টও ব্যবহার করব, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তারপর আমি মাছটা যে বেছে রেখেছিলাম সেই মাছটাও দিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এখানে পানি দিয়ে নিয়ে তারপর এখানে গরম করে নিব। এখানে মাছটা যেহেতু এখানে বোনা করে, সেজন্য আমি আর কষাতে যাচ্ছি না, হালকা পানিটাকে গরম করে নিব। আর এইদিকে হচ্ছে ডালটা যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, এটাকে পানি দিয়ে ভিজিয়ে তারপর হচ্ছে গরম পানিতে দিয়ে দিব। প্রথমে ভিজিয়ে নিলে যদি গরম পানিতে ডালা যায় তাহলে কিন্তু দলা পাকে বেঁধে যাবে না, না হয়তো কিন্তু চাকা চাকা হয়ে যায়। সেই জন্য পানিতে প্রথমে গুলিয়ে নিয়ে তারপর গরম করা পানিতে দিয়ে দিচ্ছি, একেবারে ফুটাই নাই। এখন হচ্ছে জাল দিতে দিতে এটাকে আমি অর্ধেক করে নিব। আজকে আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে দেখবেন, খেতে অসাধারণ হয়ে থাকে। পানিটা ফুটন্ত অবস্থায় দিয়ে নেই, আমি হচ্ছে ডালটা ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়ে তারপর গরম পানিতে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ফাইনালভাবে রান্না করব। হাই ফ্লেমে দিয়ে অনবরত নেড়ে ছেড়ে দিব। যখনই হচ্ছে বলক চলে আসবে তখনই জালটাকে কমিয়ে দিয়ে আরও আরও 10 থেকে 15 মিনিট এটাকে জাল করলে কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত বলক না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হয়তো কিন্তু একদিকে লেগে যাবে এবং পুরা গন্ধ বের হবে, তখন ডালটা খেতে একেবারেই ভালো লাগবে না। দেখুন বলক আসার আগে এখানে আমি ধনেপাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আর লবণ লাগলে টেস্ট করার পর লবণ দিয়ে দিব। এখানে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে নিচ্ছি টেস্ট বাড়ানোর জন্য। আর যদি খেতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে টেস্টিং সল্ট দিলে ডালের টেস্ট আরও বেড়ে যায়। সব কিছু দেওয়া আমার কমপ্লিট, এখন হচ্ছে বলক আসার পালা। লবণ কম হয়েছিল সেজন্য আমি এখানে লবণও দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে এটাকে আমি জাল দিয়ে আরও ঘন করে নেব। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেকটা পানি শুকিয়ে গিয়েছে, আর এটা কিন্তু ঘনত্ব চলে এসেছে। দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে, আর এটা ঠান্ডা হলে তো আরও ঘন হয়ে যাবে। হৃদযন্ত্র ভালো রাখতে মাসকলাইয়ের ডাল উপকারী। এর পটাশিয়াম রক্তে সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। শরীরে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে এ ডাল উপকারী। এতে ম্যাগনেসিয়াম থাকায় রক্ত প্রবাহ বাড়ায় এবং হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে।
মাসকলাই ডাল হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এর বিভিন্ন উপাদান ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ত্বকের সুরক্ষাও অনেক কার্যকর এই ডাল। এটা হচ্ছে দারুণ স্ক্রাব হিসাবে ব্যবহার করা যায় মাসকলাই ডাল। ত্বক থেকে ময়লা মৃতকোষ সরিয়ে ত্বকের সতেজতা ও উজ্জ্বলতা বাড়ায় মাসকলাই। রোদে পোড়া ত্বকের ক্ষেত্রেও এই ডাল উপকারী। এতে আছে প্রাকৃতিক জীবাণুনাশক ক্ষমতা, তাই মুখের ব্রণ দূর করতেও এটি সাহায্য করে। মুখের দাগ দূর করতেও মাসকলাই ডালের ব্যবহার দেখা যায় অনেকে। খুশকি দূর করতেও এই মাসকলাই ডাল অনেক ব্যবহার করা হয়। তো রান্না একেবারে কমপ্লিট। এখন বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো কমপ্লিট হয়ে গেল আমার ডাল রান্না। মাসকলাই ডাল মাথার খুশকি দূর করতে সাহায্য করে। মাসকলাই ডাল মাথায় মাখলে চুল নরম হয়, খুশকি দূর হয়। এখানে রেসিপিতে আমি উপকরণ বলে দিচ্ছি বলে রান্না করা ডাল কিন্তু ব্যবহার করা যাবে না মুখে অথবা মাথায়। যদি ব্যবহার করতে চান ভিজিয়ে শিলপাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর হচ্ছে লিকুইড তৈরি করে মাথায় ব্যবহার করবেন। আর মুখে ব্যবহার করলে শুধু বেটে মধু অথবা টক দই মিশিয়ে মাসাজ করতে পারেন, তাহলে মেস্তা বা ব্রণের দাগ কিন্তু দূর হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।